হাই গাইস, ওয়েলকাম টু ডালিম জিকে চ্যানেল। ডালিম জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি হাজির হলাম ভাওয়েলের শর্ট ফর্ম এবং কনসোনেন্টকে যুক্ত করব। ভাওয়েলের শর্ট ফর্মের সাথে কনসোনেন্ট যুক্ত করে কিভাবে উচ্চারণ করতে হয় তাই নিয়ে। আমাদের ইংরেজি শিখতে হলে এগুলো জানা অবশ্যই জরুরি, নইলে কিন্তু আমাদের ইংরেজি উচ্চারণই করতে পারবো না। তাই আমাদের যদি ইংরেজি ভালোভাবে শিখতে হয় তাহলে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে এবং খাতায় নোট করে নিতে হবে। খাতায় নোট করে বারবার তোমরা প্র্যাকটিস করবে, দেখবে অটোমেটিক তোমাদের হয়ে যাবে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করি। তাহলে দেখো, ভাওয়েল কয়টি আমরা জানি? 5টি। কি কি? এ, ই, আই, ও, ইউ। কিন্তু এখানে আমরা ভাওয়েলগুলোকে আলাদা রকম ভাবে উচ্চারণ করব। দেখো, এখানে এ কে উচ্চারণ করব এ, এ কে উচ্চারণ করব এ, ই কে উচ্চারণ করব এ, একে ই কে উচ্চারণ করব কি এ, আই কে উচ্চারণ করব ই, আই কে উচ্চারণ করব ই, ও কে উচ্চারণ করব ওয়া, দেখো ওয়া, আর ইউ কে উচ্চারণ করব আ। তাহলে দেখে নাও, এ বি, তাহলে এর উচ্চারণ কি এ, তাহলে তারপরে বি কিসে হয় ব, তাহলে অ্যাব, এ বি অ্যাব। ই বি, তাহলে এর উচ্চারণ কি হবে এ, তাহলে এর উচ্চারণ এ, তারপরে বি, তাহলে কি হলো এব। ই বি এব, আই বি ইব, ও বি অব, ইউ বি আব। আবার উচ্চারণ করি, এ বি অ্যাব, ই বি এব, আই বি ইব, ও বি অব, ইউ বি আব। এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম ভাওয়েলের লং সাউন্ড গুলো, যেমন বি এ বে, বি ই বি। সেই ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, সেখানে গিয়ে দেখে নিতে পারেন। তাহলে চলুন, তাহলে এবার এ সি, এই সি গুলোর উচ্চারণ হবে ক রূপে। তাহলে দেখো, এ সি এক, এ সি এক, ই সি এক, আই সি ইক, ও সি ওয়াক, ইউ সি আক। আমার সাথে সাথে উচ্চারণ করবে, তাহলে দেখবে অটোমেটিক বুঝতে পারবে। তারপর আবার উচ্চারণ করি, এ সি বলো এক, ই সি এক, আই সি ইক, ও সি ওয়াক, ইউ সি আক। তারপর এ ডি, তাহলে কি হবে অ্যাড, ই ডি এড, আই ডি ইড, ও ডি অড, ইউ ডি আড। আবার এ ডি অ্যাড, ই ডি এড, আই ডি ইড, ও ডি অড, ইউ ডি আড। এরপরে দেখি এ এফ অ্যাপ, এ এফ অ্যাপ, ই এফ এফ, আই এফ ইফ, ও এফ ওয়াফ, ইউ এফ আপ। আবার উচ্চারণ করি, এ এফ অ্যাপ, ই এফ এফ, আই এফ ইফ, ও এফ ওয়াফ, ইউ এফ আপ। এরকম করে তোমরা আমার সাথে সাথে প্র্যাকটিস করবে কিন্তু। তারপর দেখো, এ জি এগ, ই জি এগ, আই জি ইগ, ও জি অগ, ইউ জি আগ। আবার দেখি, এ জি এগ, ই জি এগ, আই জি ইগ, ও জি অগ, ইউ জি আগ। তারপরে দেখি, এ কে কি হবে এক, ই কে এক, আই কে ইক, ও কে ওয়াক, ইউ কে আক। এখানে কে আর সি এর উচ্চারণ একই কিন্তু। তাহলে এ কে এক, ই কে এক, আই কে ইক, ও কে ওয়াক, ইউ কে আক। তারপরে দেখি, এ এল
কি আছে এ এল, তাহলে উচ্চারণ কি হবে এল। ই এল, তাহলে কি হবে এল। আই এল ইল, ও এল ওয়াল, ইউ এল আল। দেখো এ এল এল, ই এল এল, আই এল ইল, ও এল ওয়াল, ইউ এল আল। ভিডিওটি তোমাদের ভালো লাগছে তো? ভিডিওটি ভালো লাগলে ডালিম জিকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, তাহলে এরকমই হেল্পফুল ভিডিও পেতে হবে। তাহলে চলুন, এ এম কি হলো এম, ই এম এম, আই এম ইম, ও এম অম, ইউ এম আম। তাহলে আবার উচ্চারণ করি, আমার সাথে সাথে করবে। এ এম এম, ই এম এম, আই এম ইম, ও এম অম, ইউ এম আম। তারপরে দেখি এ এন, তাহলে কি হবে অ্যান, ই এন এন, আই এন ইন, ও এন ওয়ান, ইউ এন আন। আবার দেখি এ এন অ্যান, ই এন এন, আই এন ইন, ও এন ওয়ান, ইউ এন আন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। তারপরে দেখি এ পি, উচ্চারণ হবে অ্যাপ, ই পি এপ, আই পি ইপ, ও পি অপ, ইউ পি আপ। আরেকবার দেখি এ পি অ্যাপ, ই পি এপ, আই পি ইপ, ও পি অপ, ইউ পি আপ। তারপর এ আর এর, ই আর এর, আই আর ইর, ও আর অর, ইউ আর আর। এ আর এর, ই আর এর, আই আর ইর, ও আর অর, ইউ আর আর। তারপর দেখি এ এস, এখানে কি হবে অ্যাস হবে না, কি হবে অ্যাজ। এ এস অ্যাজ, ই এস এজ, আই এস ইজ, ও এস ওয়াজ, ইউ এস আজ। এ এস অ্যাজ, ই এস এজ, আই এস ইজ, ও এস ওয়াজ, ইউ এস আজ। তারপরে এ টি অ্যাট, ই টি এট, আই টি ইট, ও টি ওয়াট, ইউ টি আট। আবার দেখি এ টি অ্যাট, ই টি এট, আই টি ইট, ও টি ওয়াট, ইউ টি আট। তারপর এ এক্স এক্স, ই এক্স এক্স, আই এক্স এক্স, ও এক্স ওয়াক্স, ইউ এক্স আক্স। তারপর দেখি এ এক্স কি এক্স, ই এক্স এক্স, আই এক্স এক্স, ও এক্স ওয়াক্স, ইউ এক্স আক্স। তাহলে উচ্চারণগুলো তাহলে কি হবে? এর উচ্চারণ এ, ই এর উচ্চারণ এ, আই এর উচ্চারণ ই, ও এর উচ্চারণ ওয়া, ইউ এর উচ্চারণ আ। এটা ভালোভাবে মনে রাখবে, তাহলে এই ভাওয়েলের সাথে কনসোন্যান্ট গুলো যুক্ত করে উচ্চারণগুলো সঠিকভাবে বুঝতে পারবে। আর যদি এই উচ্চারণগুলো না বুঝতে পারেন, তাহলে একবার নয়, দুবার নয়, তিনবার দেখুন, দেখবে অটোমেটিক তোমাদের মাইন্ডে বসে গেছে আর নিজেরাই নিজেদের মতো উচ্চারণ করতে পারছেন। তাহলে চলুন আজকে এই পর্যন্ত। এরপরে হবে লো সাউন্ড এবং কি শর্ট সাউন্ড আর হাই সাউন্ড নিয়ে আলোচনা। তাহলে চলুন আজকে এই পর্যন্ত। ধন্যবাদ।